আসসালামু আলাইকুম ভিলেজ গাড়ি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেশি মুরগি চিকেন হান্ডি বানিয়ে দেখাবো, যেটা রুটি বা লাচা পরোটা বা অন্যান্য যে কোনো পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে। এটা কোনো বাজারে দোকানে আমরা কিনে খাই, হোটেল বা রেস্টুরেন্টে। এই চিকেন হান্ডি এটা আমি বানাবো। আমি চিকেন বানানোর চেষ্টা করব দোকান বা রেস্টুরেন্টের মতো, কিন্তু আমি আমার মতো বানাবো। যদি আমার এই চিকেন হান্ডি রেসিপিটা, দেশি মুরগি চিকেন হান্ডি রেসিপিটা আপনার ভালো লাগে, আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমার দেওয়া ভিডিওর নতুন নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তা চলুন, মুরগিটা আমি প্রথমে ঝলসাবো। এটাকে আমি ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবং মুরগিটাকে আমি কেটে নাড়িটা বের করে নিয়ে ঝলসাবো। সেই জন্য আগে প্রথমে আমি নাড়িটা বের করে নিচ্ছি। ঝলসাবো বলে জালটা ধরিয়ে নিলাম। এই দেখুন, মুরগিটা ঝলসানো হয়ে গেল। এবার খুঁটিগুলো বেছে নিই। খুঁটি যেহেতু নাই, গরম পানি দিয়ে পরিষ্কার করেছি। এবার মুরগিটাকে চলুন বানিয়ে নিই। দেখুন, এটা দেশি মুরগি, এর মধ্যে কতগুলো ডিম ছিল দেখুন। এবার পেঁয়াজগুলো ছিলে নিয়েছি, কেটে নিচ্ছি। চিকেন হান্ডির জন্য পেঁয়াজগুলো সরু সরু করে কেটে নিতে হবে। সরু সরু করে কেটে নিচ্ছি। এই দেখুন, এইরকম সরু সরু করে। আজকে আমি চিকেন হান্ডি রান্না করে দেখাবো, সেই জন্য এখানে আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি। দেখুন, আজকে চিকেন হান্ডি রান্না করবে, সেই জন্যে হাঁড়ি নিয়েছে। যেহেতু এটা হান্ডি, তাই এটা হাঁড়িতেই রান্না করতে হবে। আর এটা মাটির হাঁড়ি নিয়েছে। চিকেন হান্ডি মাটির হাঁড়িতেই রান্না করতে হয়। আর মাটির হাঁড়িতেই রান্না করতে হয় এ কারণেই যে সে অথেন্টিক টেস্ট আসে, যেরকম বাজারে বা রেস্টুরেন্টে বা কোনো রাস্তার ধারের দোকানে আপনারা খান সেরকম। তো এখানে আমাদের মাংসটাও একটু বেশি, আর আমাদের লম্বা সরু গোল হাঁড়ি নেইও, সেই জন্য এরকম একটা মাটির হাঁড়ি ছিল, এটাই নিয়েছে। আপনাদের কাছে যদি একটু লম্বা বড় হাঁড়ি থাকে, সরু সেরকম হাঁড়ি নেবেন, তাতেও রান্নাটা খুব ভালো হয়। তো চলুন, এখন মা আপনাদিকে এই চিকেন হান্ডিটা রান্না করার আগে হাঁড়িতেই সব মশলা মাখিয়ে নিতে হয়। তো কীভাবে হান্ডিটা প্রিপেয়ার করছে, হান্ডিটা তৈরি করছে কীভাবে দেখে নিন। চলুন। প্রথমে হাঁড়িতে তলাতে একটু সরষের তেল মাখিয়ে নেব। প্রথমে মাংসটা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তারপর তেজপাতাগুলো দিচ্ছি। দুটো তেজপাতা দিয়েছে এখানে। এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু হলুদ দিয়ে দিলাম। সর্ষের তেলটা কম দিচ্ছি, হাঁড়ির তলাতে একটু দিয়েছি
আর এই মাংসটায় প্রচণ্ড চর্বি আছে, ওই জন্য তেলটা আমি কম দিচ্ছি। নুন দিচ্ছি, আদা রসুন বাটা, এবার মেখে নিচ্ছি ভালো করে। মশলাটা মাংসের সঙ্গে আবার মাখানো হয়ে গেল। এখানে আমি তেল কম দিয়েছি, যেহেতু মুরগিরটায় চর্বি ছিল অনেকটা, ওই জন্য চর্বিটা বেরোবে, তো জাল দিলে অনেকটা তেল বেরোবে, ওই জন্য আমি তেল কম দিলাম। মশলাটা হাতে আছে, অল্প পরিমাণে একটু পানি দিচ্ছি, এটা ধুয়ে একটু পানি দিলাম হাতটা ধুয়ে, যেহেতু এটা আমি জাল দেবো না, অল্প অল্প আঁচে হবে, আর মাংস থেকেও পানি বেরোবে। কতটা দিলাম দেখলেন। চলুন এরপর এটা ঢাকা দিই কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে। চারটে কাঁচা লঙ্কা দিলাম, এইরকম একটা গোটা রসুন ভালো করে ধুয়ে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এই দেখেন ময়দা মেখে নিয়েছি, এই ময়দাটা আমি হাঁড়ির চারিপাশে লাগাবো এখন। এরকম করে হাতে একটু পানি নিয়ে নিতে হবে, দিয়ে এরকমভাবে পানিটা দিয়ে লাগিয়ে দিতে হবে। এরপরে দেখেন এরকম একটা মালসা নিয়েছি, এটা এরপর চাপা দিয়ে দিচ্ছি। এবার এইটার সঙ্গে এইটা ভালো করে এঁটে দেবো, যাতে হাওয়াটা না বেরোতে পারে। হাঁডিটা আমার রেডি হয়ে গেল। এবার চুলোর জাল করে হাঁডিটা আমি বসিয়ে দেবো আঁচ করে। তো চলুন জালটা ধরিয়ে নিই। এই জলা অবস্থায় আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি, এই জালটা বন্ধ হয়ে গেলে আঁচে আঁচে হবে। এই দেখুন আমি কুঁড়ো নিয়েছি, অল্প অল্প করে কুঁড়ো জাল দিচ্ছি, যাতে আঙ্গারটা ভালো হয়। আর বিশ্বাস করুন, বাড়ি বলছি না, এই যে সেন্টটা বেরোচ্ছে ভেতর থেকে, দারুণ সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। মাংসটা আধ ঘন্টা হলো এইভাবেই আঙ্গারে চুলোতে চাপানো আছে। এ দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই তলার কতটা আঙ্গার রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা এখনো আধ ঘন্টা হতে হবে এইরকমভাবেই। এই দেখুন 1-1.5 ঘন্টা হয়ে আছে বসানো, আঁচটাও কমে এসছে। এবার খুলে দেখি, আমার মনে হচ্ছে যেন হয়ে গেছে। এবার আপনাদেরকে খুলে দেখাই কিরকম দিচ্ছেন, আমি খুলে দেখাচ্ছি। দেখেন আঁচটা একদমই নেই। সাইডে এগুলো ছাড়িনি, দেখে খারাপ লাগছে। কালারটা ঠিক যেরকম হয় সেরকমই এসছে দেখুন। আমি আপনাদেরকে এবার নেড়ে দেখাচ্ছি একটু তুলে। এবার নেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। যেরকম হান্ডি হয় সেরকমই হয়েছে একদম, আর এত সুন্দর সেন্ট ছেড়েছে। একটা মাংস তুলে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর হয়েছে, নরমও হয়ে গেছে। এই দেখুন মাংসটা ভেঙে দেখাচ্ছি, মাংসটা নরম, একদম নরম হয়ে গেছে, ভিতরটাও দেখুন কত সুন্দর। এই দেখুন চিকেন হান্ডি আমার রেডি হয়ে গেছে। রান্নাটাও খুব সুন্দর হয়েছে। চিকেন হান্ডিটা জিনিয়ার আব্বুকে দিলাম এখন একটু, তো বলছে খুব সুন্দর হয়েছে চিকেন হান্ডিটা। তা কুটুম এলে এরকম করে বানাবেন, আপনারাও বাড়িতে এরকম করে বানিয়ে খাবেন। কুটুম খেয়েও খুব নাম করবে, আর বাড়িতে এই করে এরকম বানিয়ে খাবেন, বাড়ির লোকও খুব নাম করবে যে খুব সুন্দর হয়েছে। এইরকম করে চিকেন হান্ডি বানালে খেতে খুব মজা হয়। আপনারাও বাড়িতে এরকম করে বানাবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।